ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পণ্য কিনে ধন্য। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমার চাইম কালেকশন দেখাবো। খুব একটা কালেকশনে আমার নেই, জাস্ট অল্প কিছু আছে। এর মধ্যে এটা একটা আমার খুবই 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 পছন্দের একটা চাইম। আমি এটা এখানে একটা শপ থেকে কিনেছিলাম। আপনারা তো এটা সাউন্ডটা শুনেছেন। এটা যদি আই উইশ এটা আমার ব্যালকনি থাকলে ব্যালকনিতে দিতে পারতাম, বাট আনফর্চুনেটলি এটা হবে না। তবে যখন এখন তো উইন্টার টাইম, আমি ব্যাকডোরটা আমার বন্ধ ঠান্ডার জন্য। যখন সামার আসে, একটু মৃদুমন্দ বাতাস যখন লাগে চাইমটাতে, এটার সাউন্ডটা এত ভালো লাগে। আপনারা তো শুনেছেন, এখন আমি আবার আপনাদেরকে শোনাচ্ছি। ভালো লাগছে না? আমার খুবই ভালো লাগে। তো আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই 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 আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম আমার একটা চাইম কালেকশন। আমি নেক্সটে আরও কালেক্ট করব, যখনই আমার চোখে পড়ে ভালো লাগে আমি নিয়ে নিই। তো ভালো থাকবেন, আজকে এতটুকুই। আর আপনারা যদি এই চাইমটা পারচেস করতে চান, ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা সেখানে লিঙ্কে ক্লিক করে কিনতে পারবেন। তো ভালো থাকবেন, আজকে এতটুকুই। ভালো রাখবেন সবাইকে, হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।